তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নতুন আরো একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস দেখেন, আপনাদের মাঝে অনেক কেটলির কালেকশন আছে। যেমন ধরেন আপনার পেস্টিজ আছে, নোভেনা আছে, মিয়াকো আছে, তারপর পেস্টিজ অন্যান্য অনেক মডেলই আছে। যেমন ওশানের আছে, ওশানের গ্লাসের কেটলিগুলো আছে। তারপর আপনার যে নোভেনা গ্লাসের কেটলি আছে, যেমন আপনার এই কেটলিটা আমি দেখাই আপনাকে। পেস্টিজারি কেটলিগুলো অনেক ভালো সার্ভিস দিবে, অনেক ভালো সার্ভিস দিবে গাইস। বুঝছেন? দেখেন অনেক ভালো 2 লিটারের কেটলি। এটা আপনার ওয়ারেন্টি আছে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। তারপর আপনার নোভেনা আছে আরো, এই যে 2 লিটারের মধ্যে। এগুলো আপনার অসাধারণ সার্ভিস। এটা সার্ভিস নিয়ে কোনো টেনশন করতে হবে না আপনার। এগুলো সার্ভিস ওয়ারেন্টিও আছে আপনার। এই যে কেটলি। আর একটা জিনিস কি, যেমন আপনার স্টিলের কেটলিগুলো কিনলে একটু ভাইবা চিন্তা কিনেন, কারণ আপনার বাচ্চা কাচ্চা থাকলে হয়তো আপনার হাত দিলে স্টিলটা গরম হলে হাত দিলে একটু সমস্যা হতে পারে। আর এটা আপনার হাত দিলে কোনো সমস্যা হওয়ার কোনো চান্স নাই। যেমন ধর আপনার হাত পোড়ার কোনো চান্স নাই। এটা বাইরে প্লাস্টিকের কভার দেওয়া আছে। এটা আপনার অনেক ভালো একটা কেটলি। তারপর আরও আছে, দেখেন একটা কেটলি আছে নোভেনারি। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, অনেক কেটলি, অনেক কালেকশন আছে। একটা দুইটা না, এটা বলে শেষ করা যাবে না, আরো কালেকশন আছে। এই যে দেখেন এই কেটলিটাও কিন্তু অনেক ভালো। এটার ভিতরে অনেক স্পেস আছে। এটা 2 লিটার, কিন্তু ভিতরে অনেক স্পেস দিয়ে দিয়েছে। আর এটাও সার্ভিস ওয়ারেন্টি 2 বছর। যে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দেবো। আর এটা আপনারা দেখেন নোভেনা গ্লাসের কেটলিটা দেখাই। গ্লাসের কেটলিটা আপনার অনেক ফিচার আছে। গ্লাস এটা আপনার 2 লিটার। এটা যদি আপনার অন করেন, চারো সাইড দিয়ে লাইট জ্বলবে। আপনার চারো সাইডে লাইটের ফিচার আছে আপনার। এখানে লাইট জ্বলবে, পানি দিলে দেখতে অনেক অসাধারণ লাগবে। এটা ট্রান্সপারেন্ট গ্লাস, এটা ফাটার কোনো চান্স নাই। এটা কখনো ফাটবে না, এটা নিয়ে টেনশন করেন না। আপনার এটা সবগুলোই সার্ভিস ওয়ারেন্টি আছে 1 বছর 2 বছর করে সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। তারপর গ্যারান্টি সহ একটা প্রোডাক্ট আছে, সেটা হলো আপনার ক্যারাবিয়ান আছে আপনার গ্যারান্টি সহ। যেমন আপনার যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায়, তাহলে আপনার কোম্পানি এটা দিবে, আপনার কোনো টাকা পয়সা লাগবে না। এটা ফুল পার্টস গ্যারান্টি, ফুল পার্টস গ্যারান্টি। এটা আপনার সুবিধা কি, আপনার যদি সাইডে হাতে দিয়ে ধরে বাচ্চারা, তাহলে আপনার গরম হওয়ার কোনো চান্স নাই, হাতে সেকা লাগার কোনো চান্স নাই। এটা আপনার ভিতরে অনেক স্পেস আছে। দেখেন এটা কিন্তু 1.8 লিটার, কিন্তু কাজে দিচ্ছে আপনার 2 লিটারের থেকে বেশি পানি এটা ধরবে, এরকম আপনার সিস্টেমটা করছে। আপনার অনেক হেভি করছে কেটলি। তো গাইস আপনার কেটলির কালেকশন অনেক আছে, বহুত আছে। এটা বলা এক ভিডিওতে কমপ্লিট করা যাবে না গাইস। আরো একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো আমি। তো আশা করি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।